আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু শেপিস লাইফস্টাইল ইউকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটা তিমুর ব্লগ নিয়ে আসলাম। তো তিমু থেকে আসলে অনেক কিছুই অর্ডার করা হয়, সব কিছু আসলে ভিডিও করা পসিবল হয় না, আর সব কিছু আসলে দেখারও আমার কাছে মনে হয় না এত বেশি প্রয়োজনীয়। তো যেগুলো আমার কাছে মনে হয় যে একটু হেল্প হবে আপুদেরও, ওইগুলো আমি ভিডিও করি। হ্যাঁ, তো এটা আমি এনেছি ফ্লাওয়ারের একটা হ্যাঙ্গিংয়ের জন্য, আর আমার ডোরের বাইরের যে ডোর এটাতে, যেটাতে গিয়ে ঢোকা হয় মেন ফ্রন্টের ডোরটা। তো এখানে আমি ফ্লাওয়ার বাজ এনেছি। তো ওই ফ্লাওয়ার বাজগুলো খুবই চিপ প্রাইসে ওদের কাছে, বাট সুন্দর লাগে দেখতে, প্লাস্টিকের। এখানে আমি টিস্যু বক্স একটা এনেছি আমার রুমের জন্য, সিলভার কালারে। ওদের কাছে অনেক ডিফারেন্ট কালার আছে। তো এই বক্সটা আমার কাছে খুবই ভালো লেগেছে, হেভি আছে, এত বেশি পাতলা না, আর প্রাইসটাও তেমনটা ছিল না, মনে হয় 5 পাউন্ড সামথিং ছিল, বাট আমার কাছে মনে হয়েছে ভালো আছে। স্টোন ছিল উপরের দিকে, ভালো লেগেছে, তো দেখতে পাচ্ছেন। আর তারপরে আমি আরও কিছু অর্ডার করেছি গোড়ের জন্য। তো আসলে তিমুতে যাই দেখি মনে হয় যেন সব কিছু কিনে নিয়ে আসি, খুবই সুন্দর লাগে। আর অনেকটা লাইভে এসে আসার পর অনেকটা ভালো লাগে না, তারপরে ওদের ফ্রি রিফান্ড করা যায়, এই একটা সুবিধা ওদের ভালো। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ডোনাটের স্ট্যান্ড এনেছি, এটা আমি রিফান্ড করে দিয়েছি, কারণ এটাতে একটা সাইড ভাঙ্গা ছিল, ওই জন্য আসলে আমি রাখি নাই। এমনি আমার কাছে ভালো লেগেছে, বাট স্টিকের একটা সাইড ভাঙ্গা ছিল, ওই জন্য আসলে রাখি নাই। এখানে দেখতে পাচ্ছেন আমি টির যে জারগুলো আমি এনেছি, টি সুগার কফির, তো তিনটাই একসাথে সেট ছিল। তো আমি অনেকদিন থেকে খুঁজেছিলাম কোনো ডিফারেন্ট কিছু পাওয়া যায় কিনা। আসলে আমি স্টিলের মধ্যে একটা আমি ইউজ করেছিলাম, বাট এটা আমার এয়ারটাইট ছিল, খুবই ভালো ছিল। তারপরে আমার লেখাটা হয়ে গেছে, ওই জন্য আসলে মিটে গেছে, ওই জন্য আসলে আমি আবারও কিনতে হলো। আর লিডটাও একটু লুজ হয়ে গিয়েছিল, এটা আমার 5 ইয়ার্স ইউজ করেছি। তো এখন আমি যেগুলা কফির জারগুলা আমি খুলে দেখাচ্ছি কেমন হলো। তো এটার প্রাইস ছিল মনে হয় 18 পাউন্ড সামথিং ছিল। তো ওদের প্রাইস আসলে আপ ডাউন হয়, একটু কম বেশি হতে পারে। আমি যে সময় কিনেছিলাম ওই সময় ছিল মনে হয় 18 পাউন্ড সামথিং। তো এটা এয়ারটাইট ছিল, আসলে ভালো, কারণ চিনিটা অনেক সময় শক্ত হয়ে যায় বাতাস ঢোকার পর, ওই জন্য এয়ারটাইট থাকলে আসলে ভালো হয়। এমনিতে এটা টিনের মতো, টিন বাইরের লিডটা উডের, আর লেখাটা খুবই স্ট্রংভাবে লেখা। আমি একবার ধুয়েছি, তারপরেও যায় নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। এই তো আমার টি কফি তারপরে সুগারের সেটটা খুবই সুন্দর ছিল, বেজ কালারের মধ্যে। তারপরে আরও কিছু এনেছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি আনলাম। তো তিমুতে আসলে অনেক জিনিস ভালো পাওয়া যায়, অনেক জিনিস আবার দামটা অনেক বেশি আমার কাছে মনে হয়, বা জিনিসটা এত বেশি মজবুত থাকে না বা ভালো থাকে না। তো ওদের পেজ থেকে কিনতে এটাই ভালো লাগে যে যে কোনো জিনিস পছন্দ না হলে বা কোনো জিনিসের প্রবলেম হলে চেঞ্জ করা যায় অতি সহজেই। এখানে আমি বেলুনস এনেছিলাম কিছু, আর ঈদ মুবারকও এনেছিলাম। আসলে আমি যা কিছু এমনিতেই চোখে পড়েছে এনেছি, তারপরে অনেক কিছু এখান থেকে আমি রিফান্ডও করে দিয়েছিলাম। তো এটা আমার গার্ডেনের জন্য আসলে এনেছিলাম পানি দেওয়ার জন্য, বাট এটা আমার কাজ হয় নাই, কি জানি একটা মেশিন ছিল হয়তো বা, এর জন্য কাজ করে নাই। এখানে আমি একটা আলু যে পটেটো কাটার একটা এনেছি, এটা একটা এনেছি ক্লিম ফ্লিমের যে ওগুলো রাখার জন্য। এখানে এনার জন্য একটা ফ্রক এনেছি, আরেকটা ফ্রক এনেছি। তো বাচ্চাদের ফ্রকগুলো আসলে খুবই সুন্দর, বাট কোনো ফ্রকটা আসলে কটন কাপড়ের, কোনো ফ্রকটা আবার পলিস্টারের মধ্যে তো বেশি ভালো না। ওই জন্য আসলে যেগুলো ভালো থাকে ওগুলো আমি রাখি, আর যেগুলো আমার এমনি দেখতে সুন্দর লাগে বাট এত বেশি ভালো থাকে না ওগুলো রিফান্ড করে দেই। তো এখানে একটা ট্রে দেখতে পাচ্ছেন আমি স্ন্যাক্সের জন্য এনেছি, খুবই ছোট, আমি বুঝেছিলাম একটু বড় হবে, তো খুবই ছোট এটা। আর এটা সুতি কাপড়ের মধ্যে বাচ্চাদের কাপড়, খুবই ভালো লাগলো এই ড্রেসটা, ওর জন্য আমি হাফ হাতা এনেছি গরমের জন্য। এখানে দেখতে পাচ্ছেন কিছু ডিশ অর্ডার করেছি, ডিশ বলতে এটা উডের, স্ন্যাক্স দেওয়ার জন্য। কিছু ডাবল সাইড ট্যাপ অর্ডার করেছি, এখানে নজেল অর্ডার করেছি। তো যা কিছু আসলে আমার প্রয়োজন আমার লাগে সবসময়, ওগুলা কিছু ভালো প্রাইসে থাকলে আসলে সবসময় কিনে নিয়ে আসি। তারপরে অনেক কিছু ভালো লাগে, অনেক কিছু আবার রিফান্ডও করতে হয়। এখানে আমি একটা রিং এনেছি, এই রিংয়ের প্রাইস ছিল মনে হয় 28p সামথিং, বাট এটা খুবই ভালো,
আমি স্টিল পরতেছি, বাট এটা রং একটু নষ্ট হয় নাই। কোনো কোনো ওদের রিংগুলা অনেক নষ্ট হয়ে যায়, মাঝে মধ্যে হাত গামলেও নষ্ট হয়ে যায়। আর এটা আমি সবসময় রাফ ইউজই করি, মাঝে মধ্যে খুলে রাখি আবার ইউজ করি, বাট আমার কাছে ভালো লেগেছে এই কোয়ালিটিটা, আর দাম অনুযায়ী খুবই ভালো। এখানে বিসমিল্লাহ লেখা আমি কয়েকটা ন্যাপকিন রিং এনেছি। তো দেখতে পাচ্ছেন একটা প্যাকেটে 6টা ছিল, আমি 2টা প্যাকেট এনেছি। এগুলো আমি কখনো ইউজ করি নাই, বাট তারপরে আমার সুন্দর লাগলো, আনলাম। কোনো দিন হয়তো বা ইউজ করব। প্লেটের উপরে আসলে রাখা হয় না, সবসময় প্লেটে আমরা বিরিয়ানি চিকেন দিয়ে প্লেটটা রেডি করে টেবিলে এনে নেই, কারণ বাচ্চাদেরকে নিয়ে আসলে এত বেশি কুচকাচ করে সব কিছু করা পসিবল হয় না, বাচ্চারা সব কিছু নিয়ে নেয় সাজিয়ে রাখলে। এখানে আমি একটা দেখতে পাচ্ছেন কাপ হোল্ডার এনেছি। এটা আমার কাছে খুবই উপকারী মনে হলো, কারণ কাপগুলা ওইদিকে যদি আপনি টেবিলে রাখেন বাচ্চারা ওইদিকে ওরকে ফেলে দেয়, তো এখানে রাখলে খুবই গুছালো থাকে, আমার কাছে ভালো লাগলো। এখানে আমি একটা গ্লাভস এনেছি, তারপরে ঈদ মুবারক লেখা একটা স্টিক এনেছি কেকের জন্য। তো আমার কাছে ভালো লাগলো সব কিছুই। প্যান এনেছি বাচ্চাদের জন্য, আর এখানে একটা স্ন্যাক্সের জন্য বাচ্চাদের একটা ফেসের এনেছি, আর কিছু স্টিক এনেছি, তারপরে কিছু ডাবল সাইড টাইপ এনেছি। এটা ওয়াটারের বোতলে লাগিয়ে পানি দিতে পারবেন। ওইটা এই গ্লাভসটা অর্ডার করেছি, এটা দিয়ে মাটিটা করা যাবে, ওই জন্য আসলে খুবই ভালো ছিল এই গ্লাভসটা। 1 পাউন্ডের মতো ছিল এটা। আর এখানে আমি কিছু গার্ডেনের জন্য অর্ডার করেছিলাম, বাট এগুলো আমার কাছে খুবই ছোটো মনে হলো। তারপরে আমি রেখে দিয়েছি, একটু মাটি কুড়তে পারবো, তো পরে আবার বড় যখন লাগবে কিনে নেব। তো এখানে আমি একটা আলু কাটার কিনে নিয়েছি, বাচ্চাদের জন্য চিপস বানিয়ে দিতে পারবো। এই তো আমি ডোরের যে হ্যাঙ্গারটা এনেছিলাম, তো আমি ডোরে লাগিয়ে দেখবো কেমন লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন কাপ হোল্ডারের জন্য একটা এনেছি। কাপ হোল্ডারটা খুবই ভালো কাজ করেছে, আমি ইউজ করেছি একবার, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখন আমি ফ্লাওয়ারের যে এটা আমি ডোরে লাগিয়ে দেখবো কেমন লাগে। তো আমি বাইরের ডোরে লাগাবো, বাট আমি এখন ভেতরে দেখতেছি। আজকের সব শপিংগুলো আমি দেখিয়ে দিলাম কী কী কিনলাম। তো আসলে সবসময় তিমু থেকে শপিং করা হয়, মাঝে মধ্যে ওদের প্রোডাক্টগুলো খুবই ভালো থাকে, আর কোনো সময় যদি ভালো না লাগে তাহলে আমরা রিফান্ড করতে পারি অতি সহজেই। রয়্যাল মেলে নিয়ে দিলে বা এভরিতে নিয়ে দিলেই হয়ে যায়, ওদের ফ্রি রিফান্ড করা যায়। তো এই কাপ স্টোরেজটা খুবই ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।